সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল থেকে। সবাই রোগ মুক্তি এবং সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকে টপিকস হচ্ছে ড্রাই কফ। ড্রাই কফ দ্যাট মিন্স কাশি, শুষ্ক কাশি। শুষ্ক কাশি একটি খুব কষ্টদায়ক সমস্যা। এটি সহজে অ্যান্টিবায়োটিক খাওয়ার পরেও কিছু কিছু কাশি ড্রাই কফ রয়েছে যেটা সহজে রিমুভ হয় না, বা জ্বর হয়ে গেছে অ্যান্টিবায়োটিক খেয়েছে তারপরেও তার কাশিটা রয়ে গেছে। এটা প্রায়ই দেখা যাচ্ছে, এরকম পেশেন্ট আমি প্রায়ই দেখছি। সেক্ষেত্রে এটা যদি এমনিতেই কিছুদিন পরে চলে না যায়, যদি স্থায়ীভাবে থেকে যায়, তাহলে কি করণীয় রয়েছে? ঘরোয়াভাবে দেখা যায় ওই কাশিটা সাময়িক রিমুভ করার জন্য উষ্ণ গরম পানিতে লবণ নিয়ে ঘড়ঘড়ি করবে। যদি দেখা যায় তারপরও কষ্ট হচ্ছে, প্রয়োজনে গলার গোড়ে কেরোসিন তেল একটু মাখিয়ে দিলে সাময়িক কষ্টটা লাঘব হয়। আর এ থেকে সম্পূর্ণ পরিত্রাণ পাওয়ার জন্যই প্রথমেই ছালপার 1 ফোঁটা 200 শক্তি সরাসরি খাবে। 1 ফোঁটা খাবার 3-4 ঘন্টা পরে বা পরের দিন, এই ছালপার খাওয়ার পরের দিন বা 3-4 ঘন্টা পরে স্ট্রিকটাপাল 200 শক্তি এবং ড্রোছেরা 200 শক্তি সকাল বিকাল আর দুপুর আর রাতে খেয়ে যাবে। যদি ড্রোছেরা সকাল বিকালে সেবন করে তাহলে স্ট্রিকটাপাল দুপুর আর রাতে সেবন করবে 200 শক্তি। সঙ্গে প্রয়োজন হলে জাস্টিসিয়া মাদার টিনচার 20 থেকে 25 ফোঁটা বা 15 থেকে 20 ফোঁটা খাবারের পরে সামান্য পানিতে মিক্সচার করে খাবে। আর পোটেন্সি মেডিসিন অবশ্যই খাবারের আগে খাবে, অর্থাৎ 200 শক্তি খাবারের আগে আমি যে নিয়মটি বলেছি সেই নিয়মে সেবন করবে। এইভাবে কন্টিনিউ কিছুদিন চলার পরে কিছুদিন গ্যাপ দেবে, প্রায় 3 থেকে 4 দিন গ্যাপ দিবে, তাহলে দেখা যায় এটি চলে গেছে। কিন্তু যদি উপকার হওয়ার পরে যদি আর এটি না যায়, ড্রাই কফটি, শুষ্ক কাশিটি, তাহলে প্রয়োজনে অনেম সেবন করবে উক্ত নিয়মে। সকালে ড্রোছেরা অনেম, এবং এক্ষেত্রে আমি বলে রাখি সকালে যদি আমি ছালপার দেই অনেম, এবং রাতে হবে ড্রোছেরা অনেম। সকালে ছালপার অনেম 1 গ্রাম গ্লোবিওলসে 5 সকালে ওর জার্মানি মেডিসিন সকালে 3টি বড়ি এবং ড্রোছেরা 1 গ্রাম বোতলে তৈরি করে রাতে 3টি গ্লোবিওলস খাবারের 1 ঘন্টা আগে শুষে শুষে সেবন করবে। এভাবে কন্টিনিউ কিছুদিন চলবে। যদি তারপরও দেখা যায় এটা সমস্যা থেকে গেছে, আমি চাচ্ছি এই রোগটি চিরদিনের জন্য রিমুভ করার জন্য, সেক্ষেত্রে আমার অভিজ্ঞতার আলোকে বলছি, এই কষ্টদায়ক রোগটি দূর করার জন্য প্রয়োজনে সকালে ছালপার অনেম 10 এবং রাত্রে বেসিলিনিয়াম অনেম কিংবা 10 সেবন করবে। প্রয়োজনে সকালে ছালপার এবং রাতে বেসিলিনামের পরিবর্তে ফসফরাস অনেম সেবন করবে। প্রয়োজনে
পানিতে দিয়ে মেডিসিন তৈরি করে ডাইলেশন পদ্ধতিতে 10টি ঝাঁকি দিয়ে ওষুধ সেবন করবে। ওষুধের তৈরির নিয়ম পদ্ধতি এবং ওষুধ সেবনের বিধি আমার এই ডিসপ্লেতে দেখা যাচ্ছে। একটি দেখে বুঝে এবং আমার কথার সঙ্গে আমি তো অবশ্যই নিয়মটি বলে দিচ্ছি কিভাবে সেবন করবে, তারপরেও ডিসপ্লেতে যেটি দেখা যাচ্ছে সেটি দেখে বুঝে পড়ে পুশ করে বারবার দেখে ওষুধটি তৈরি করবে এবং সেবন করবে। তাহলেই এই রোগটি চিরতরে চলে যাবে, আর কাশি আসবে না। আমার এটা তিক্ত অভিজ্ঞতার আলোকে বলতেছি, কারণ এই রোগীর কমতি নেই, প্রচুর রোগী এগুলো দেখা যাচ্ছে। অ্যান্টিবায়োটিক একটি না 2টি চেঞ্জ করার পরে এই সমস্যাটা দেখা যাচ্ছে। সেই ক্ষেত্রে আমি সালফার, বেসিলিনাম, ফসফরাস, ড্রোসেরা এই মেডিসিন পিছনে যে কথাগুলো বলে গেলাম সেই নিয়ম পদ্ধতিতে সেবন করায় এটি সম্পূর্ণ রিমুভ হয়ে গেছে। যাক, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আপনারা যদি উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমার সাথে থাকবেন সাবস্ক্রাইব করে পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।